এই কণিকাটাকে নিয়ে ওই স্কাউন্ডারটা কেমন সুখে আছে তুই দেখ। আমি যে ভাবতেই পারছি না বাবা। ছি ছি ছি, আমার দাদা এত নীচ। ওদের কথা আমাকে শুনতে দাও। এত খেলনা কিনা তোমার কিন্তু ঠিক হয়নি তন্ময়। পাগল তো আমি হব, কি পাগল তো আমি হব। গ্রহণ, আজ যে আমার অর্ঘের জন্মদিন। সন্তান মানে তন্ময় ওই নষ্ট মেয়েটার সন্তানের বাবা। সন্তানের বাবা? ওই জন্যই কি আমাকে সন্তান দেয়নি? তোকে দেওয়ার আগে ওই রাজকেলটা ওখানে সব কিছু দিয়ে ফেলে। কিন্তু এত খরচ করা কিন্তু তোমার ঠিক হয়নি তন্ময়। তুমি কি পাও? তুমি বোধ হয় জানো না চুমকি, আমার জীবন খাতায় অঙ্কের যে জমার অঙ্কটা অনেক বেশি চুমকি। তোমার সঙ্গে কি কথা বলা পারা যায়? অর্ঘ যে এখন তোমার কাছে মহার্ঘ। শুধু তাই নয়, সে আমার আশার অমৃত বিন্দু, হতাশার ছায়া, ঘন ভৈরবের বালাকের ছোটা। তন্ময়, নবচেতন হয় নির্মল আকাশ, সে যে আমার প্রেরণার সপ্ত সীমন্দ। অর্ঘ, তোমার মা, তোমার মা আশেপাশে আছে অর্ঘ? না তন্ময় না, অনেক কষ্ট দিয়ে চাপা আমি মুখটা তুমি খুলে দিও না, খুলে দিও না। বাবা, আমার জন্মদিনে আমার মাকে নিয়ে এলে না কেন? মায়ের জন্য যে আমার খুব কষ্ট হয়। কাঁদিস না রে অর্ঘ, তুই কাঁদিস না। এই এই তুই দেখ, তোর জন্য কত কত খেলনা আমি এনেছি। না, আমি খেলনা চাই না, আমি শুধু আমার মাকে চাই, মাকে। তুমি কি অর্ঘের কান্না শুনতে পাওনি? তুমি কি পাশানি? আমার কৃষ্ণকে আমি তোমার হাতে তুলে দিলাম, আর তুমি কর্তব্যের পশুদেব হয়ে যশোদার কোলে কৃষ্ণকে তুলে দিয়ে মুছে দিও তার চোখের জল, মুছে দিও তার চোখের জল। ঠিক ঠিক বলেছ চৌকি, তুমি ঠিক বলেছ। এই সুপর্ণার হাতে অর্ঘকে তুলে দিয়ে সেই বেদনাময় চোখের জল আমি মুছে দেবো। আমি বাড়ি গিয়ে তাকে বলবো, সুপর্ণা তুমি বন্ধা নও, সুপর্ণা তুমি বন্ধা নও, তুমি হচ্ছে সন্তানের জননী, তোমার সন্তান এই আলোর সন্তান।